আসুন আসুন না, আমাদের ভিডিও দেখতে হবে আর শুধু আনন্দ আর হাসতে হবে যে হ্যাঁ একটা শোরুম আছে যেটা। ওকে বন্ধুরা, এখন তোমাদের আমি দেখাতে চলেছি প্রত্যেকটা বাইক, ঠিক আছে, রেসিং বাইক এবং সম্পূর্ণ মাইলেজ বাইক, এবং তার সাথে থাকছে আজকে স্কুটিও থাকছে। ভালো ভালো মাইলেজ গাড়ি তোমরা পেয়ে যাবে। বন্ধুরা তোমরা কিন্তু এটা ভাবছো যে এটা পার্ট 2 কিনা, আরিফ হুইল এই শোরুমের ভিডিওর পার্ট 2 কিনা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ভিডিওতে এসছে, এটা পার্ট 2। তো বন্ধুরা পার্ট 1 না দেখে থাকলে তোমরা পার্ট 1 এ ক্লিক করে দেখো, ভিডিওতে ভালো ভালো গাড়ি দেখানো রয়েছে এবং অনেকটা ডিসকাউন্টের সাথে খুব ভালো ভালো গাড়ি রয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদের বেশি মূল্যবান আর সময় না নষ্ট করে এখন পার্ট 2 আমরা স্টার্ট করে দেবো। তো ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে পরবর্তী নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, বেশি আর সময় না নষ্ট করে আমাদের স্যারের সাথে কথা বলে নেবো এবং গাড়িগুলোকে দেখে নেবো। লেটস গেট স্টার্টেড। আজকে পার্ট 2 তে আমরা যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি মাইলেজ এবং প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি খুবই সুন্দর, খুবই কম বয়সের গাড়ি, 2021, 2020, 2019-এর মধ্যে গাড়ি, এবং প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি আরও ভালো এবং আরও সুন্দর, হ্যাঁ, যেগুলো আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। আশা করি আপনাদের প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে। হ্যাঁ, সেইভাবে আপনারা আসবেন আমাদের সোভানগর আরিফ হুইলসে এবং গাড়ি কিনবেন, আপনারা ভালো থাকবেন। আমরা চাই সমস্ত কাস্টমার যাতে সুবিধা মতন তারা থাকে, তারা সেইভাবে আসুক, আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে যাক। তো আজকে শুরু করছি আমাদের ফার্স্ট কথা বলে গাড়িগুলোকে দেখে নাও। হ্যাঁ, আমরা শুরু করছি আজকের। আপনারা দেখুন, এটা হচ্ছে হোন্ডা সাইন গাড়ি, হোন্ডা এসপি গাড়ি, সিপি সাইন যেটা 125। এই গাড়িটা এই সম্পর্কে নতুন কিছু বলার প্রয়োজন নেই, সবাই চেনে জানে, খুবই কমন গাড়ি। হ্যাঁ, সবাই জানে। এর দাম, নতুনের দাম হচ্ছে 1,04,000। এখন নতুন গাড়ির দাম 1,04,000। আমরা এই সেকেন্ড হ্যান্ড গাড়িটা, এটা ড্রাম গাড়ি আছে, এর দাম রেখেছিলাম 62,000, কিন্তু আজকের জন্য এই গাড়িটা 60,000 টাকা আমরা দিয়ে দেবো। যদি কোনো কাস্টমার আসে তার জন্য গাড়িটার দাম 60,000 টাকা। দেখুন গাড়িটা কন্ডিশন দেখুন, এবং এটা 2019-এর গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা দিয়ে দেবো, কোনো ব্যাপার না। এই গাড়িটা আমরা 2000 লেস করে 60,000 টাকা গাড়িটা আজকের জন্য সেল করে দেবো। ওকে, চলে যাবো নেক্সট গাড়ি। আসুন, অ্যাশ কালার গাড়ি, এও এসপি গাড়ি, হোন্ডা এসপি, একেবারে 2021-এর গাড়ি। হ্যাঁ, 2021 কারেন্ট BS6 মডেল কারেন্ট গাড়ি, যার দাম এখন 1,04,000। সেই গাড়িটা 2021 সালের গাড়ি। এই গাড়িটা আমরা আপনাদের জন্য দাম রেখেছিলাম মানে 75,000 টাকা, কিন্তু যারা ভিডিও দেখছো, দেখে যারা আসবে তাদের জন্য গাড়িটার দাম রাখবো মাত্র 72,000 টাকা। 3,000 টাকা লেস করে দিলাম গাড়িটা। যদি কোনো কাস্টমার আসে 72,000 টাকা দিয়ে দেবো, 3,000 টাকা লেস, 72,000 টাকা গাড়িটা পাবে। ভালোভাবে দেখে দাও, গাড়ির টায়ার থেকে শুরু করে সমস্ত কিছু। 2021-এর গাড়ি, কন্ডিশন খুবই ভালো কন্ডিশনের গাড়ি। যদি কেউ আসে তার জন্য ছাড়। সেকেন্ড নেক্সট এসো, নেক্সট একটা গাড়ি, এটা হচ্ছে আপনাদের এও একই গাড়ি, এসপি গাড়ি, BS6-এর গাড়ি, 2021-এর গাড়ি, কারেন্ট গাড়ি, একদম হেভি গাড়ি, কোনো মানে কি বলবো, একেবারে নিখুঁত গাড়ি এসব। 2021 সালের গাড়ি, এও একই দাম রেখেছি আমরা 75,000 টাকা। কিন্তু যদি কোনো কাস্টমার ভিডিও দেখে তারা গাড়ি কিনতে আসে, তাদের কাছে দাম আছে 72,000 টাকা। হ্যাঁ, 72 ফাইনাল, ফুল ফাইনাল 72, পেপার টেপার সমেত ইনস্ট্যান্ট তাকে দিয়ে দেবো। নেক্সট হিরো সুপার স্প্লেন্ডার গাড়ি, হ্যাঁ, যেটা মার্কেটে এখন 1,02,000 টাকা দাম হয়ে গেছে। 1,02,000 টাকা, হ্যাঁ, এখন এর দাম হয়ে গেছে 1,02,000। এটা 2019-এর গাড়ি আছে, BS4-এর গাড়ি, BS4-এর গাড়ি। আমরা এই গাড়িটা দাম রেখেছিলাম 62,000 টাকা। তো ভিডিও হচ্ছে সেইভাবে ভিডিও দেখানোর জন্য কাস্টমারদের ছাড় দিচ্ছি আমরা, 60,000 টাকা দিয়ে দেবো গাড়িটা, 2,000 টাকা লেস। এই গাড়িটা 2,000 টাকা লেস করে দিলাম। আজকের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য 2,000 টাকা লেস করে দিলাম। পরবর্তী নেক্সট গাড়ি, খুবই ভালো গাড়ি। পরবর্তী গাড়ি হচ্ছে অ্যান্ট্রক, যেটা সবচেয়ে ভালো গাড়ি টিভিএস অ্যান্ট্রক। এখন যার দাম হয়ে গেছে 1,17,000 টাকা দাম। হ্যাঁ, এখন টিভিএস গাড়ি 1,17,000 টাকা দাম হয়ে গেছে। কিন্তু এই গাড়িটা আমরা 57,000 টাকা দাম রেখেছিলাম কাস্টমারদের জন্য। কিন্তু যদি কেউ ভিডিও দেখে আসে, প্রত্যেকটা আমি বারবার বলছি, ভিডিও দেখে এলে তার জন্য গাড়ির ছাড় 2,000-3,000 টাকা করে দিচ্ছি। তো আজকের এই গাড়িটা আমরা যদি কেউ আসে 55,000 টাকা দিয়ে দেবো। 55 ফাইনাল তাকে দিয়ে দেবো। ওকে, তোমরা দেখে নাও, যদি ভালো খুবই কন্ডিশনের গাড়ি, 55,000 টাকা গাড়িটা পেয়ে যাবে। এন্টর্ক 125 ডিমান্ডেবল একটা স্কুটার, যেটা তোমরা 55 পেয়ে যাচ্ছ। 55,000 টাকা পেয়ে যাবে। নেক্সট দেখো, নেক্সট রয়েছে হিরো এক্সট্রিম আছে। এই গাড়িটা একেবারে কারেন্ট গাড়ি, 2022-এর গাড়ি, BS6-এর গাড়ি। কারেন্ট গাড়ি, একেবারে BS6 2022-এর গাড়ি,
ভালোভাবে কাস্টমারদের জন্য ভালোভাবে দেখাও ঘুরে ফিরে, হ্যাঁ লুকিং ফুকিং সব কিছু দেখাও, টায়ার ফায়ার সব দেখে দাও। গাড়িটা যেন মনে হবে যে হ্যাঁ 2022-এর গাড়ি। খুবই কম চলেছে গাড়িটা, হেভি ডিমান্ডেবল গাড়ি। এই গাড়িটার 77,000 টাকা দাম, কিন্তু ভিডিও দেখে গেলে তার জন্য 75,000 টাকা দাম। আমরা 75,000 টাকা গাড়িটা তাকে দিয়ে দেবো ফুল। হ্যাঁ ফুল দাম 75,000 টাকা। নেক্সট একটা গাড়ি আছে, এটা হন্ডা সাইন গাড়ি। এই একটা গাড়ি, এটাও খুবই ভালো গাড়ি, সুন্দর গাড়ি, অসুবিধা নেই। দেখাও ওই গাড়িটা ঘুরে ফিরে। এটা 2012 সালের গাড়ি আছে। হ্যাঁ 2012 গাড়ি আছে, ডিস গাড়ি। এটা কি বলবো, আর 2012 গাড়ি। এর দাম রেখেছিলাম আমরা ওই 27,000 টাকা দাম, কিন্তু আজকে যদি কেউ ভিডিও দেখে আসে ও 25,000 টাকা তাকে দিয়ে দেবো। 3,000 টাকা ছাড়। হ্যাঁ 3,000 টাকা ছাড়ে তাকে গাড়িটা দিয়ে দেবো। এই গাড়িটার মধ্যে মাইলেজ তো খুব ভালো পাওয়া যায়। খুবই ভালো মাইলেজ এবং গাড়িটা ওকে কন্ডিশন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে। মানে কি এই গাড়িটা নেওয়ার পরে তেল ভরবে আর চালাবে? তেল ভরে চালাবে, এখানে কোনো গাড়ির কাজ করতে হবে না। প্রত্যেকটা গাড়ি একেবারে রেডি, সুন্দর গাড়ি। গাড়ি নেক্সট এদিকে কিন্তু হয়ে আছে, বেকার দিয়ে লাভ নেই। হ্যাঁ নেক্সট হিরো সুপার স্প্লেন্ডার BS6 এর মডেল। গাড়িটা এখন 1,02,000 টাকা দাম হয়ে গেছে, নতুন গাড়ির দাম। তো এটা 2021 সালের গাড়ি আছে। 2021 সালের গাড়ি। আমরা মার্কেট প্রাইস রেখেছি 22,000 টাকা, 62,000 টাকা, কিন্তু এই ভিডিও দেখে এলে তার জন্য 60,000 টাকা গাড়িটা দিয়ে দেবো। যদি কোনো 60 ফাইনাল, যদি কোনো কাস্টমার আসে তার জন্য 60,000 টাকা ফাইনাল দিয়ে দেবো। পরবর্তী গাড়ি হিরো গ্ল্যামার। হিরো হন্ডা যখন একসঙ্গে ছিল সেই সালের গাড়ি আছে। এটা খুবই ভালো কন্ডিশন, কিন্তু গাড়িটা দেখো ওকে কন্ডিশন। এই গাড়িটা 2010-এর গাড়ি, 10-এর গাড়ি। তো 2010-এর গাড়ি। এই গাড়িটা আমরা দাম রেখেছিলাম ওই 27,000 টাকা। তো কেউ যদি আসে তার জন্য 25,000 টাকা দিয়ে দেবো। ভিডিও দেখে এলে তার জন্য 25,000 টাকা ছাড়, 25,000 টাকা তাকে দিয়ে দেবো। 2,000 টাকা ছাড় দিয়ে 25,000 টাকা এটা ছেড়ে দেবো। নতুন করে রং করানো রয়েছে? নতুন রং করানো নেই, ওই হ্যাঁ একটু ওই মনে হচ্ছে এখানে একটু রং করেছে। হ্যাঁ যা খুবই ভালো কন্ডিশন গাড়ি। গাড়ি তেল ভরবে চালাবে, কোনো প্রবলেম নেই, এতটুকু প্রবলেম নেই। এই গাড়িটা দেখো হন্ডা সাইন নেক্সট গাড়ি, 2016 গাড়ি আছে এটা। হ্যাঁ 2016 গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এখানে কোনো খারাপ গাড়ি নেই, খুব সব সুন্দর গাড়ি, একেবারে কন্ডিশন টিপটপ এবং মাইলেজ গাড়ি। হ্যাঁ খুব সুন্দর গাড়ি। এই গাড়িটা 2016 সালের গাড়ি। 2016 গাড়ি। এই গাড়িটার দাম রেখেছি 47,000 টাকা, কিন্তু আমার প্রাইস লিস্ট অনুযায়ী যদি কেউ আনলিমিটেড RPM দেখে আসে আমাদের এখানে, তাকে আমরা এই গাড়িটা 47 নয় 45,000 টাকা দিয়ে দেবো। 45-এ গাড়িটা দিয়ে দেবো। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, টায়ার টিউতে শুরু করে সমস্ত কিছু, কালার ফালার সব কিছু। এরপরে হচ্ছে ডিসকভার গাড়িটা। এই গাড়িটা দেখুন ভালোভাবে, ভালো কন্ডিশন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, মাইলেজওয়ালা গাড়ি এবং যথেষ্ট মানে গুড কন্ডিশনের গাড়ি আছে। এটা 2016 সালের গাড়ি আছে গাড়িটা, 2016 গাড়ি। তো এর দাম রেখেছিলাম আমরা 37,000 টাকা। তো বর্তমানে যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তার জন্য আমরা 35,000 টাকা 2,000 ছাড় দিলাম। 35,000 টাকা দিয়ে দেবো, মাত্র 35,000 টাকা, 2,000 টাকা ছাড়। হ্যাঁ 2,000 ছাড় দিয়ে 35,000 টাকা ছাড় দিয়ে দেবো। মাত্র খুবই সুন্দর গাড়ি, লুকিং ফুকিং সবই ভালো গাড়ি। নেক্সট হিরো স্প্লেন্ডার প্লাস। এটা তো খুবই ভালো মাইলেজ। 1 লিটার তেল দিলে 75 কিলোমিটার যায় গাড়িটা, 75 মাইলেজ। এর নতুনের দাম এখন বর্তমানে প্রায় ওই 97-90 হয়ে যাচ্ছে, এখন বেড়ে যাচ্ছে গাড়ি। না এটা 2021 সালের গাড়ি, 2021-এর গাড়ি এবং মাইলেজওয়ালা গাড়ি। তো এর দাম আমরা কি বলবো রেখেছিলাম ওই 47 রেখেছিলাম। তো যদি কেউ আসে তাকে আমরা 45-এ দিতে পারবো, বুঝলে? 45? হ্যাঁ ভিডিও দেখে এলে 45,000 টাকা গাড়ি দেবো। খুবই কম দিনের একটা গাড়ি এবং ডিমান্ডেবল মাইলেজ। হ্যাঁ খুবই ভালো গাড়ি, খুবই ভালো গাড়ি, 45-এ দিয়ে দেবো। ওকে। পরবর্তী নেক্সট গাড়ি হচ্ছে খুবই একটা পালসার হচ্ছে, হ্যাঁ 220 গাড়ি। এটা 2016 সালের গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশন, ডিস গাড়ি আছে, দেখে দাও ভালো করে। হ্যাঁ তো এই গাড়িটা ওই 30,000 টাকা দিয়ে দেবো। 30,000 টাকা, হ্যাঁ 30,000 টাকা এই যে 220 পেয়ে যাবে। 30,000 টাকা 220 পেয়ে যাবে, খুবই ভালো গাড়ি। 30,000 টাকায় তোমরা 220 পেয়ে যাচ্ছ। ছাড় আর কি বলবো, 30,000 টাকা দিয়ে দেবো। এর জন্য কিছু বেশি বলবো না, 30,000 টাকা হয়ে যাবে। এই একটা গাড়ি আছে গ্ল্যামার স্টেক নেক্সট গাড়ি, মাত্র 8 মাসের গাড়ি, 8 মাস বয়স। এই 2022-এর গাড়ি। হ্যাঁ 8 মাস বয়স গাড়িটা। যে গাড়িটা দাম রেখেছি আমরা
ওই 77,000 টাকা, হ্যাঁ কিন্তু দিয়ে দেবো 75,000 টাকা দিয়ে দেবো, 2,000 টাকা লেস। 75? হ্যাঁ 2,000 টাকা লেস করে দিয়ে দেবো। তাহলে ফাইনাল পাওয়া যাচ্ছে Final। 8 মাস আগের গাড়ি মাত্র 75,000 টাকা, যার দাম এখন 1,06,000 টাকা। নতুন গাড়ির দাম আছে 1,06,000, ওকে। কিন্তু আমরা এটা 8 মাসের গাড়ি, তাকে 77 দেবো না, 75,000 টাকার গাড়ি দিয়ে দেবো। কত কিলোমিটার চলেছে? ওই 2,500 মনে হয়, 2,500 না, অত হয় না, এরকম হবে সামান্য, খুব বেশি নয়। 2,500? হ্যাঁ 2,500 কিলোমিটার চলেছে। ওকে। হুম। তারপর তো সরাসরি দেখে নেবো। আজকের ভিডিওতে এর পরবর্তী গাড়ি প্যাশন প্রো। হুম, দেখুন প্যাশন প্রোটা ভালোভাবে দেখাও, খুবই ভালো কন্ডিশন, 2021 সালের গাড়ি আছে, খুবই ভালো গাড়ি। হুম, এর টায়ার থেকে শুরু করে সমস্ত কিছু, গাড়ি কালার ফালার মিটার ফিটার একদম ঝাকঝাক করছে, দেখে নিন গাড়িগুলো হেভি গাড়ি। কি বলবো, এইসব গাড়ি মানে এত সুন্দর গাড়ি আরিফ হুইলে পাওয়া যায় যা কল্পনার বাইরে, একেবারে নিউ, কোনো মডিফাই নয়, কোনো কিছু নয়, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, কালারিং ফালারিং সব কিছু সুন্দর। এটা 2021-এর গাড়ি আছে, 2021-এর গাড়ি, 62,000 টাকা দাম, কিন্তু আজকের জন্য 60,000 টাকা আমরা ছেড়ে দেবো। এই ভিডিওতে গেলে 60,000 টাকা দেবো, 2,000 টাকা লেস। মাইলেজ কি পাওয়া যাচ্ছে? মাইলেজ এটা 60 কিলোমিটার তো অবশ্যই। 60? হ্যাঁ মাইলেজ 60 কিলোমিটার অবশ্যই। খুবই একটা ভালো গাড়ি। খুবই ভালো গাড়ি, খুবই ভালো গাড়ি। ওকে। তারপরে প্যাশন প্রো হিরোর নেক্সট এটা হচ্ছে অ্যাক্টিভা টিভিএসের, এটাও খুবই ভালো গাড়ি, মাইলেজওয়ালা গাড়ি, স্কুটার 45 কিলোমিটার তো আরামসে দেবে। 2019-এর গাড়ি আছে এটা, হ্যাঁ খুবই ভালো। তো এটা 32,000 টাকা দাম, কিন্তু আজকের জন্যে 30,000 টাকায় পেয়ে যাবে, কোনো কাস্টমার যদি আসে 30,000 টাকায় পেয়ে যাবে। গাড়ি পিছু 2,000 টাকা ছাড় দিলাম, কোনো গাড়ি 5,000 টাকা ছাড় দিয়েছি, কোনো গাড়ি 3,000 টাকা ছাড় দিয়েছি। আমরা হেলমেট, ওই সিট কভার কিংবা ওই 2 লিটার তেল দেবো। দাদা আসুন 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 না, আমাদের ভিডিও দেখতে হবে আর শুধু আনন্দ আর হাসতে হবে যে হ্যাঁ একটা শোরুম আছে, যেটা শোভানগর আরিফ হুইলসে গেলে আমরা এত টাকা ছাড় পেতে পারি, অন্য কোনো শোরুমে এই ছাড়টা পাওয়া যায় না। আজকে অফারের গাড়ি আছে, চলুন দুটো অফার দিয়ে দিচ্ছি, যদি কেউ আসে। খুব সুন্দর অফারওয়ালা গাড়ি, একটা আছে পালসার, আর একটা আছে ওটা কি আছে, স্কুটার আছে, খুবই সুন্দর গাড়ি। সেলফ আছে, পালসারের সেলফও আছে। এই গাড়িটা না দেখলে কল্পনা করা যাবে না, গাড়িটা মানে পরিষ্কার করেন সবে, কালকে এসছে তো, মানে রাস্তার করে এখানে একদম রোডের উপর তো, একটু ঘুরে ঘাটে দেখে দাও পালসারটা, বুঝতে পারবে। একটু মুছে দিলে রংটা অনেক কেটে যেত। কারণ আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, মানে তোমরা এখানে বুঝতে পারছো না কতটা ধুলো। এই যে আমার হাতে বুঝতে পারছো, এখানে মেন রোড এটা, আর মেন রোডের জন্য এখানে এতটা ধুলো পরিমাণ গাড়ির মধ্যে রয়েছে, পার্টে ধোয়া মোছা সম্ভব নয়। তো এখানে এই মডেলটা আমরা দেখছি, এটা কি কন্ডিশন? কন্ডিশন খুবই ভালো কন্ডিশন, সেলফ হেল্প সব রেডি আছে। এই গাড়িটা দাম রেখেছি আজকের ভিডিওর জন্য 20,000 টাকা। যদি কেউ আসে এই গাড়িটা 20,000 টাকা পেয়ে যাবে। এই পালসার গাড়িটা 20,000 টাকা করে দেবো আমরা, 20,000 টাকা, মাত্র 20,000 টাকা এই গাড়িটা সেল করে দেবো, মাত্র 20? মাত্র 20,000 টাকা। ওকে, দেখে নাও, মাত্র 20,000 টাকায় তোমরা এই 20,000 টাকা পালসার পেয়ে যাবে, যা কল্পনার বাইরে। যে 20,000 টাকা একটা পালসার পাওয়া যায়, একটা মোটরসাইকেল পাওয়া যায়, কল্পনা করা যায় না, কিন্তু এই গাড়িটা 20,000 টাকা পেয়ে যাবে। আর একটা আছে অ্যাক্টিভা, অ্যাক্টিভা এটাও আজকে দিচ্ছি অফারে। হোন্ডা অ্যাক্টিভা, হোন্ডা গাড়ি এত কম টাকায় পাওয়া যায় এবং এত সুন্দর গাড়ি, সেটা একমাত্র আরিফ হুইলস এলে বুঝতে পারবেন আপনারা। এই গাড়িটা 20,000 টাকা দিয়ে দেবো, এও 20,000 টাকা দিয়ে দেবো। হ্যাঁ এটাও 20,000 টাকা আজকের জন্য ছাড়। খুবই ভালো কন্ডিশন, আমরা দেখুন সমস্ত টায়ার টিউব সব কিছু। গাড়ি না চালালে বুঝতে পারবে না। যদি কেউ মানে নিতে চায়, সে গাড়ি আগে তো চালিয়ে দেখবে, আগে চালিয়ে দেখবে, যদি তার পছন্দ হয় তবে তো সে নেবে। সে 20,000 টাকা এত ভালো গাড়ি সে কল্পনা করতে পারবে না যে হ্যাঁ একটা 20,000 টাকা আমি একটা গাড়ি কিনে ভাই, আনন্দ পাবে সে। যদি কেউ নিতে যায় আসুক, 20,000 টাকা আমরা গাড়ি দেবো, কোনো ডাইরেক্ট অফার 20,000 টাকা ছাড়। ওকে স্যার, তো এখানে তো প্রত্যেকটা গাড়ি আমরা দেখলাম ফুল অফারের সাথে, খুবই একটা ভালো ভালো গাড়ি, মাইলেজ ওলা গাড়ি। খুব ওকে স্যার, তো এখন তুমি আমাদের ভিউয়ারদের বলে দেবে আপনার লোকেশন। আমাদের লোকেশন দূর দূরান্ত থেকে যারা আসে তাদের আসতে হবে শিয়ালদা থেকে তাকে ট্রেন ধরতে হবে কাকদ্বীপ নামখানা লোকালে তাকে এসে আমাদের স্টেশন হচ্ছে মথুরাপুর। আপনাকে মথুরাপুরে নামতে হবে। মথুরাপুর নেমে আপনি যে কোনো বাস, ট্রেকার, অটো, রায়দিঘি রোডে রায়দিঘি রোড মথুরাপুর বাস, ট্রেকার, অটোতে উঠে আপনাকে বলতে হবে যে আমি শোভানগর বাইক শোরুম যাব। তাহলে আপনাকে একেবারে আমার বাইক শোরুমের সামনে নামিয়ে দেবে। আর যদি বলেন যে শোভানগর বাস স্ট্যান্ড যাবো, তাও আপনি আসতে পারবেন, অসুবিধা নেই। আপনাকে মনে রাখতে হবে শোভানগর আরিফ হুইলস, শোভানগর বাইক শোরুম, একটাই নাম বলবেন, শোভানগর বাইক শোরুম, ব্যাস আপনাকে বাইক শোরুম সামনে নামিয়ে দেবে। আমাদের ফোন নাম্বার বলবেন 9775692909।
9175039 97756920039 বা 9134680202 9134680202 বা 9593430095 9593430095। আপনারা যে কোনোভাবে আপনারা ফোন করবেন বা যে কোনোভাবে আপনারা যোগাযোগ করবেন আমাদের ভিডিও দেখে। আপনাদের যে কোনো জায়গা থেকে নিয়ে আসার দায়িত্ব আমাদের, আপনাদের লোকেশন আমরা করে দেবো। আসা যাওয়া আপনাদের প্রবলেম হবে না, গাড়ি কেনারও প্রবলেম হবে না, গাড়ির কাগজপত্র থেকে শুরু করে সমস্যা কিছু হবে না। আপনারা আসুন, ভালো ভালো গাড়ি দেখুন, পছন্দ করুন, নিয়ে যান। এবং ছাড় যে গাড়িগুলো আমরা দিয়েছি, যে গাড়িগুলো অফার দিয়েছি, আপনারা আসবেন, দেখবেন। আমাদের কথা যদি মিথ্যা হয়, আপনাদের সঙ্গে প্রতারণা যদি করে থাকি, তাহলে আপনারা আসবেন না। কিন্তু আপনারা একবার এসে আমাদের এখান থেকে ঘুরে যান। আমরা চাই আপনারা আসুন, আমাদের শোরুমের সঙ্গে পরিচিত হন, আমাদের সঙ্গে মিশুন, আমাদের গাড়িগুলো আপনারা দেখুন, যাচাই করুন অন্য শোরুমের সঙ্গে, তারপর আপনারা গাড়ি কিনুন। আমরা এতটা গ্যারান্টি নিয়ে আপনাদের বলছি যে আমাদের শোরুমে এত সুন্দর গাড়ি, এত মাইলেজ গাড়ি, এত ভালো কোয়ালিটির গাড়ি আশা করি অন্য শোরুমে নেই। তাই বলবো একবার অন্তত আমাদের শোরুমে আপনারা আসবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। ওকে স্যার, থ্যাংক ইউ। ওকে বন্ধুরা, এখানে প্রত্যেকটা গাড়ি দাম এবং কন্ডিশন ডিটেলসে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেও যদি তোমাদের কোনো কনফিউশন থাকে, শোরুমের অল কন্ট্যাক্ট ডিটেলস তোমরা ডিসক্রিপশানে এবং ডিসপ্লের মধ্যে আমি ড্রপ করে দেবো, ওখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, একটা কথা তোমাদের জানিয়ে দিই, এখানে যে লোকেশনটা তোমরা গুগল ম্যাপে অ্যাড করা রয়েছে, গুগল ম্যাপে তোমরা আরিফ হুইলস বলে লিখলে ওখানে তোমরা ডাইরেক্ট এখানে তোমরা লোকেট করে চলে আসতে পারছো। তো বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই টাইপসের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।